শুরু করছি চক্রতীর্থ। যোগশাস্ত্রে মানবতন্ত্রের কথা আছে। আমাদের এই যে শরীরটা যদি দুটো হাত আর দুটো পা বাদ দিয়ে দেওয়া হয় তাহলে কি হলো? একটা আয়তাকার ক্ষেত্র যেখানে আছে বুক, পিঠ এবং পেট, আর তার উপরে একটা লম্বাটা ধরনের গোলাকার একটা মাথা। এই অংশটুকুর মধ্যে অসংখ্য চক্র আছে। তার মধ্যে প্রধান 7টি চক্র। এই চক্রগুলি হল মূলাধার, যেটি আমাদের যৌনাঙ্গ ও পায়ুদ্বারের মাঝে অবস্থিত। এটি আমাদের কামনা বাসনা জাগাতে সাহায্য করে। দ্বিতীয় স্বাধিষ্ঠান, এটি আমাদের মেরুদণ্ডের ঠিক নিচে অবস্থিত। এটি আমাদের সহানুভূতি, বন্ধুত্ব জাগিয়ে তোলে। তৃতীয় মণিপুর, আমাদের নাভি দেশে অবস্থান। এটি আত্মবিশ্বাস জাগাতে সাহায্য করে। 4 নম্বর অনাহত, বক্ষ দেশে অবস্থান। ভয় উত্তেজনাকে নিয়ন্ত্রণ করে। এর পরের চক্র বিশুদ্ধা, এটি আমাদের কণ্ঠদেশে অবস্থান। এটি সৃজনশীলতার চক্র। এর পরের চক্র আজ্ঞা চক্র, 2 ভুরুর মাঝখানে অবস্থিত। এটি আমাদের বুদ্ধি জাগ্রত করে। আর শেষ চক্র হচ্ছে সহস্রা, যা মস্তিষ্কে অবস্থান। এটি সমগ্র মানব দেহ, মেরুদণ্ড সব কিছুকে নিয়ন্ত্রণ করে। যোগীদের মতে এই যে চক্রাবলী, এগুলো ওই খেলোয়াড়দের মতোই, সারা মাঠে যেমন খেলোয়াড়রা খেলে, খেলোয়াড়দের মতোই ছন্দে, আবরণে, রং রূপে আলোকিত হয়ে তৈরি হয় চক্রজাল। পরিণতিতে চক্রতীর্থ। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন প্রভু না জানো। দুর্বলের রক্ষা করো, দুর্জনের হানো, নিজের দিন নিঃসহায় যেন প্রভু না জানো। ধর্ম যাবে শঙ্খ রাবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুর্ভ কাজে নিজের দিও কঠিন পরিচয়। মুক্ত কর ভয়, দুর্ভ কাজে নিজের দিও কঠিন পরিচয়। ভয়রূপ আধারকে জয় করেন আলোর পথযাত্রী। এই পৃথিবীর বুকে চলতে গেলে প্রতিনিয়ত সংগ্রাম করতে হয় মৃত্তিকা মায়ের সঙ্গে। বাঁচতে গেলে আপোষ করতে হয় জল হাওয়ার সঙ্গে। আর সূর্যালোক বা তাপের স্পর্শ পেতেই গোটা জীবন জুড়ে ঘটে যায় কত নীরব প্রতিবাদ। তবু এরই মধ্যে পৃথিবীতে কাদা জলে মাখামাখি হয়ে জন্ম নেয় কতগুলি মহাদেশ। আর তাদেরকে ঘিরে থাকে এক বিশাল মহাসাগর। মহাদেশগুলোর মধ্যে আফ্রিকা হলো অসূর্যম পশ্চা। নিবিড় অরণ্য তাকে দিয়েছে শান্তি রসের সুধা। কিন্তু রত্নগর্ভা ভূমি সে, অথচ মানুষের কি অপরিসীম লোভের তাড়নায় সে যেন ছারখার হয়ে গেল। তবু
চলতে চলতে পাত্র তুলে ধরে, পায় কিছু পানীয়, পানি সারা হলে পিছিয়ে পড়ে অন্ধকারে। চাকার তলায় ভাঙা পাত্র ধুলায় যায় গড়িয়ে, তার পিছনে পিছনে নতুন পাত্র নিয়ে যে আসে ছুটে, পায় নতুন রস, একই তার নাম, কিন্তু সে বুঝি আর একজন। কে সে? সে আদিম মানবী। উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীন ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। পুরো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার, মৃত্যুদূতের মতো দূরিমে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে, একদিন দেবে চরম টান। তার সাগরে পর্বতে মর্তলোকের মহাকালের নূতন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য, গিলে ফেলবে দিন রাতের জমা খরচ, মানুষের কীর্তি হারাবে অমরতার মান, তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি। তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্জয়, সে পরুষ, সে বর্বর, সে মূর্খ, তার অঙ্গুলি ছিল স্থূল, কলা কৌশল বর্জিত, গদা হাতে মুষল হাতে লণ্ডভণ্ড করেছে সে সমুদ্র পর্বত, অগ্নিতে বাষ্পেতে ঘুরিয়ে তুলেছে আকাশে, জড় রাজত্বে সে ছিল একাধিপতি, প্রাণের পরে ছিল তার অন্ধ ঈর্ষা। কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত কড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে। সভ্যের বর্বর লোভ নগ্ন করলো আপন নির্লজ্জ অমানুষতা, তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হলো ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে। তবু সেই আদিম বর্বর আঁকড়ে রইল তোমার ইতিহাস, ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আমি বিশৃঙ্খলতা, তোমার স্বভাবের কালো বর্ণ থেকে হঠাৎ বেরিয়ে আসে রেখে রেখে, তোমার নাড়িতে লেগে আছে তার পাগলামি, দেবতার মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে, উদাত্ত অনুদাত্ত মন্ত্রস্বরে।
সমস্ত আকাশটা ডেকে উঠল যেন কিশোর খোলা শুরু। তার ব্যাগের ঠাকুরে ডালপালা আলু খালু করে হতাশ বনস্পতি ধুলায় পড়ল উবুর হয়ে। হওয়ার মুখে ছুটল ভাঙা কুড়ের চাল, শিকড় ছিল কয়েকদিন ডাকাতের মতো। আবার ফাল্গুনে দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ বিরালের স্বাগত প্রলাপ আম্রকুলের কণ্ঠে। চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উঠছিল বলে যে স্বর্গীয় মদের খেলা। বনের মর্মর ধুলি বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাৎ কল্লোচ্ছ্বাসে। দেবতাই দেব বনজুতে মন্ত্র করলেন দানব দমনের। জলের ঔদ্ধত্য হলো অভিভূত। জীবনধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে। উষা কাটলেন পূর্বাচলের শিখর চূড়ায়। পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘর। সমুদ্র পাড়ে সেই মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা। সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে শিশুরা খেলছিল মায়ের কোলে। গভীর সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরীর আরাধনা। আজ যখন পশ্চিম দিগন্তে প্রদর্শিতা ঝঞ্ঝা আকাশের ঊর্ধ্বশ্বাস, যখন মুক্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল নিজের অধিকার। ওরে সুন্দর ওরে সুন্দর গৃহে আজি পরমোৎসবরাতি। ওহে সুন্দর রেখেছি কনক মন্দিরে, রেখেছি কনক মন্দিরে কমলাসন পাতি। ওহে সুন্দর গৃহে আজি পরমোৎসবরাতি। ওহে সুন্দর। শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে, তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রণতি। তোমার বিরাট প্রাণীর বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায়, তাকে আজ স্পর্শ করি, উপলব্ধি করি সর্বদেহে মনে। অগণিত যুগ যুগান্তরে অসংখ্য মানুষের লুপ্ত দেহ কুঞ্জিত তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি। আমার সমস্ত সুখ দুঃখের শেষ পরিণাম রেখে যাব এই নামগ্রাসী আকারগ্রাসী সকল পরিচয় গ্রাসী নিঃশব্দ মহাধুলিদাসীর মধ্যে। মাটির পৃথিবী পানে আখি মেলি যাবে, দেখি সেথা কত কল রবে। বিপুল জনতা চলে নানা পথে নানা দলে দলে। যুগ যুগান্তর হলে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে। যুগ যুগান্তর হতে মানুষের নিত্য প্রয়োজনে জীবনে মরণে। ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে।
সম্মুখে। এতদিন যে দিনরাত্রি মালা গেঁথেছি বসে বসে, তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে। যে অযুত নিযুত বৎসর সূর্য প্রদক্ষিণের পথে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে, তারই এক ক্ষুদ্র অংশে কোনো একটি আসনের সত্য মূল্য যদি দিয়ে থাকি, যদি জয় করে থাকি পরম দুঃখে, তবে দিও তোমার মাটির ফোঁটার একটি তিলক আমার কপালে। সেই চিহ্ন যাবে মিলিয়ে, যে রাত্রি সকল চিহ্ন পরম অচিরের মধ্যে যায় মিশে। হে উদাসীন পৃথিবী, আমাকে সম্পূর্ণ ভুলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে আজ রেখে যাই আমার প্রণতি। শিখায় এই সত্য, তুচ্ছ নয় মনুষ্য তো, দেব নয় মানুষই অমর। মানুষই দেবতা করে তাহার কৃপার পরে, করে দেব মহিমা নির্ভর। মানুষই দেবতা করে তাহার কৃপার পরে, করে দেব মহিমা নির্ভর। আজ নেব মুক্তি, সামনে দেখছি সমুদ্র পেরিয়ে নতুন পার। তাকে জড়াতে যাব না এই পারের বোঝার সঙ্গে, এই নৌকায় মাল নেব না কিছুই, যাব একলা নতুন হয়ে নতুনের কাছে, নতুন হয়ে নতুনের কাছে। রাজা তুমি নহ হে মহাতাপস, তুমি প্রাণের প্রিয়। ভিক্ষাভূষণ ফেলিয়া পড়িব তোমার উত্তরীয়। দৈন্যের মাঝে আছে তব ধন, মৌনের মাঝে রয়েছে গোপন। তোমার মন্ত্র অগ্নি বচন, তাই আমাদের দিও। পরের শয্যা ফেলিয়া পড়িব তোমার উত্তরীয়। দাও আমাদের অভয় মন্ত্র, অশুভ মন্ত্র তব। দাও আমাদের অমৃত মন্ত্র, দাও গো জীবন নব। যে জীবন ছিল তব তপবনে, যে জীবন ছিল তব রাজাসনে, মুক্ত দীপ্ত সে মহাজীবনে চিত্ত ভরিয়া লব। মৃত্যু তরণ শঙ্কা হরণ, দাও সে মন্ত্র তব। মৃত্যু তরণ শঙ্কা হরণ, দাও সে মন্ত্র তব। নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে এই দ্বার। ভুলে যাবে এই দ্বার, নাই নাই ভয়, জানি জানি তোর বন্ধন ডোর ছিঁড়ে যাবে বারে বার, ছিঁড়ে যাবে বারে বার, নাই নাই ভয়। মানবতন্ত্রে যেমন মনুষ্যত্বের পূর্ণতা, ঠিক তেমনি সৃষ্টির উষাকাল থেকে মানবের যে পথ চলা শুরু হয়েছে, তা নানান ঝড় ঝাপটা পেরিয়ে শেষ পর্যন্ত প্রকৃতির রসেই মানুষ নিজেকে সঁপে দেয়। এই উৎসর্গেই তার মুক্তি। তাই পৃথিবী, প্রকৃতি আর প্রাণের মিলিত প্রবাহ চক্রাকারে হয়ে যায় চক্রতীর্থ। চক্রতীর্থে আমরা সবাই রাজা। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশি
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতেই চড়ি। আমরা নই বাধা, নই দাসের রাজা, ত্রাসের দাসত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। একটা কথা বলার ছিল, এটা পুরোটাই পরীক্ষামূলক। হেড অন থাকলে খুব সুবিধে হতো, যেহেতু শ্রুতি